আমি HIRA মোটরস থেকে বলছিলাম। আমরা এই গাড়িটার কিছু মেজর প্রবলেম পাইছি হচ্ছে ইঞ্জিনের সাউন্ডের প্রবলেম। তো বেশ কিছু জায়গায় এই গাড়িটার ইঞ্জিনের সাউন্ডের কাজ করানো হয়েছিল, বিভিন্ন প্রোডাক্ট চেঞ্জ করতে প্রায় 3 মাসের মধ্যে 2টা টাইমিং চেঞ্জ করা হয় এবং আপনার দুইটা ক্যাম্প পরিবর্তন করে, অ্যাক্সেস ভ্যালভ পরিবর্তন করে। এটা আসলে বেশ কিছু বড় একটা সার্ভিস সেন্টারে কয়েকবার কাজ করানো হয়েছিল। পরবর্তীতে আমার একটা পরিচিত আমার কাস্টমারের মাধ্যমে বাইকটা কালকে নিয়ে আসার পরে আমি যেটা দেখলাম, ইঞ্জিনটা গরম হওয়ার পরে ইঞ্জিন থেকে একটা গড়গড় সাউন্ড করে, যেটা হচ্ছে কোনো বেয়ারিং ভেঙে গেলে বা কানেক্টিং রডে কোনো সূক্ষ্ম বালি থাকলে যেরকম কর্কর করে একটা সাউন্ড করে, ওইরকম একটা সাউন্ড করে। আচ্ছা, আমরা আজকে এই ইয়ামা ভার্সন 3 যে এই গাড়িটার আমরা চেষ্টা, এটা হচ্ছে BS4, এই গাড়িটার চেষ্টা করবো আমরা এই ইঞ্জিনের সাউন্ডটা রিমুভ করার জন্য। হ্যাঁ, তো আমরা ইঞ্জিন খোলা থেকে এবং কমপ্লিট করা পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং খুব সেফলি কীভাবে একটা ইঞ্জিন খোলা যায়। আমরা প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সেক্টর ক্লাসের থেকে শুরু করা, আপনার ব্যালেন্সার প্রিমিয়াম থেকে শুরু করা এবং ম্যাটের খোলা সম্পূর্ণ ভিডিও আমরা আজকে আপনাদের সাথে এই শেয়ার করব। তো দেখতে থাকুন। তারপর হ্যাঁ, এরপরে আমরা এখন কুলার বসাচ্ছি। অনেক সামনে করলে খুব ইজিলি খুলে গেল। সেক্ষেত্রে আমাদের এই ট্রান্সফারের মাথায় কোনো প্রকারে স্পট বা কোনো ইয়ে হয়নি। দেখি প্লাসটা দাও, প্লাস আরও কাছে এনে দেবো। এই যে পোলারটা, এটা খুব খুলে গেল। এদিকে আর তো কাছে ধরো 19 নম্বর প্যাচটা করি। এই সেক্ষেত্রে আমরা প্যাচটা খুব ইজিলি, কোনো ফুলে নেয় বা কোনো বাঁকা হয় না, খুব অ্যাকুরেটলি খুলে গেছে। ঠিক আছে, তো আমরা এই সেটটা সবসময় খেয়াল রাখবো যখন আমরা এই সমস্যাগুলা সব গাড়িতে না, এই ক্রানশেপের মাথার এটা দুর্বল সব গাড়িতে না, একমাত্র ইয়ামা গাড়িতে হচ্ছে এই প্যাচের মাথাটা অনেকটাই নরম থাকে। নরম থাকার কারণে তখন হচ্ছে এই প্রবলেমটা ফেস করতে হয়। আর যদি ক্রানশেপের মাথাটা খুলে যায় সেক্ষেত্রে হয়তো লেদে নিয়ে এটাকে অনেক কষ্ট করে ইয়ে করতে হয়। এটা হচ্ছে কাজের সময়ও বাঁচবে এবং একটু সতর্কমূলক কাজ করলে লং টাইম আসলে মানে গাড়িটা চলবে। ওকে, ডান, পাস করে দেবো। কানেক্টিং আর ট্রান্সফার ব্যারিং এর সমস্যা। তারপর তোমার কি আমাদের ইয়া গেছে পিস্টন, আমি পিস্টনটাও একটু ঝামেলা দেখতেছি। পিস্টনটা সব নামাই লাগছে নাকি? না, তোমারটা নামাই না। তুমি কইলে না পিস্টন এটা তোমার উপরে পুরো হাফ সিলিন্ডার সাইড এর দাম কত? ওই সিলিন্ডার, হ্যাঁ সিলিন্ডার প্রাইসটা আমার জানা নেই। সমস্যা হলো আমি বুঝলাম।
চললে প্রবলেম হবে না। বান্দরবন যাওয়ার সময় চলে গেলাম গাড়িটা। বান্দরবন যাওয়ার সময় মানে রিং পিস্টন লাগাইলে না রিং পিস্টন লাগাই আদায় কথা গাড়ি চললে লাগালে কিন্তু লাগা লাগবে। কোনটা ম্যাক্সিমাম ছোটো গাড়িতে একটা সাউন্ডের প্রবলেম আছে। পরে ঠিক করে সাউন্ড কি আগে করে যাবো কম্প্রেশনটা লোড দাও। এই ইয়া অরিজিনাল এইখানে আমরা সবসময় খেয়াল রাখবো এই যে ব্যালেন্সার এবং ট্রান্সফার দুটা যে টাইমিং আছে, এদিকে ধরো, দুটো যে টাইমিং আছে অবশ্যই সিটিংয়ের সময় টাইমিংটা খেয়াল করবো। সেটা ব্যালেন্সার প্রিমিয়াম খুলবো আগে হচ্ছে আমরা ব্যালেন্সারের সাইডে করবো। ধরো এই পাশটা নেই টুইনিংটা করে দাও। এটা ধরে রাখছে কি এটা লোড দিয়ে এখন তবে একটা জিনিস না বললেই না, আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি বা ম্যাক্সিমাম ক্লাস সাইড বা ইঞ্জিন মান্দার পরে সাউন্ড অনেকটা চেঞ্জ হয়ে যায়। এই প্রিমিয়ামের দাঁতের মধ্যে কোনো ন্যাকড়া
কোনো লোহা জাতীয় কোনো দণ্ড বাজানো যাবে না। সেক্ষেত্রে এই পিনিয়ামের দাঁতগুলো চ্যাপ্টা হয়ে যাবে। এটা খুব সতর্কীকরণ একটা মেসেজ। আমরা মিস্ত্রি যারা আছি, ইঞ্জিনের কাজ করব, এই দিকটা খুব সেফলি সতর্ক। কোনো পিনিয়ামের মধ্যে কোনো প্রকারের লোহার দণ্ড, কোনো জুট, এই জিনিসগুলা টোটালি দেওয়া যাবে না। এটা আমরা খুব সেফলি কাজ করব। কত নম্বর? 6 ইঞ্চি। এই যে টোটাল বক্স আছে এখানে, বুঝতে পারো। হ্যান্ডেলা করি, হ্যান্ডেল লেগে আসো তো, হ্যান্ডেল আছে ইয়ে করে দাও। আর 13 নম্বর গুটারই আছে, এই 13 নম্বর গুটি আর হচ্ছে সকেটটা, 13 নম্বর গুটি সকেট। লক ক্লাসটা না, লক ক্লাস সময়, এই নাটটা খোলার সময় আমরা গিয়ার জন্য এখানে আটকায় না থাকে। অনেক সময় গিয়ার আটকায় থাকলে ভিতরের আপনার যে ফিঙ্গারগুলি আছে, ফিঙ্গারগুলো টালোয়ার সম্ভাবনা থাকে। আমরা গিয়ারটা পুরোপুরি মানে এই গার্ডে নিয়ে লক করে রাখি, বা আমরা লাস্ট যেখানে হচ্ছে গিয়ার শেষ ওইখানে দিয়ে লক করি। চাপ দিলে হা হয়, যেটা ওই ক্লাবটা। খবর নাই, যা যা। বলটা পড়ছে ভিতরে, এটা পরে তুলে নেই। পুষ্করটা নেও, হাতে নাও, পুষ্করটা হাতে নাও। এই যে পুষ্কর,
কাটিং প্লাস। না আলামিনের জিনিস দেখি বুঝছো, গাও ছাড়া কাজ করে বয়স হয় না তো, বিয়ে শাদী আমার পরে আলামিনের এবছর বিয়ে করাবো, আমি কিছু বুঝতে না, আর তোর 200 বার বিয়ে করাবো। কি আলামিন, ঠিক আছে? বছর তার মানে না, এবার বিয়ে করাবো, তাইলে একটু কাজে যদি মনোযোগ হয়। মাইয়েরা কাজ বেশি হইলো, গঙ্গা ফাড়ালো আলামিনের বলে বিয়ে নেই, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। হ্যালো বন্ধুরা, আমরা ইঞ্জিনটা পুরোপুরি খুলে ফেললাম। তো আমরা এই গাড়িতে যেটা ফাইন্ড আউট হইলো আমাদের, সেটা হচ্ছে কানেক্টিং রড আর ক্রানশেফের বেয়ারিং নষ্ট হয়েছিল। তো আমরা এই প্রোডাক্টগুলো চেঞ্জ করি, চেঞ্জ করার পরে পরবর্তীতে আমরা এটা সফল হই সাউন্ডটা রিমুভ করার জন্য। আমরা আগের সাবেক কন্ডিশনে নিয়ে আসি। তো আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাই শেয়ার করে দিবেন। আর কারো যদি কোনো কমেন্টস বা কোনো কিছু জানার থাকে এই চ্যানেলে যোগাযোগ করুন। এখন হচ্ছে আমরা মাঝের চেম্বার আউট খুলবো, সেক্ষেত্রে আমরা কোথাও মাতুলের বাড়ি দেওয়া যাবে না। আমরা এখন এই দুইটা স্টিক টাইট করলে তখন ক্রানশেফটটা আস্তে আস্তে আউট হয়ে যাবে, চেম্বারটা উঠে যাবে। 12 নম্বর গেল, 12 নম্বর করে দাও। 12 নম্বর করে দাও। সকেট করি, মিনি সকেট করে দাও। আরে সকেট দিছ? সিলেট গেটের সকেট সকেট দাও। এটা তো ঢুকি না, হ্যাঁ বললাম আমি। মাথার সকেটটা কই? একটা সকেট আছে আলামিন, ভিডিও করে লাভ নাই, কাস্টমার রিভিউ নিতে হইব। আমার আর কেমন ভালো লাগলে আমি একবারে নিচে কমেন্ট করে ভিডিও করে করবো। সাইড থেকে কথা কইলেই খারাপ লাগে, কারবে রেকর্ডিং চলতেছে না এর মধ্যে। তুমি তো ভুল করো। বসো বসো, এখানে বসো। এই পাশে দেখো, আস্তে আস্তে চেম্বারটা ফাঁকা হবে।
বুশে আটকাইছে। এই যে দুটা স্টিক ক্রানশেপের মাথায় প্রেশার করছে, চেম্বারটা অটোমেটিকলি উঠে গেছে। ব্যালেন্সার, ওয়েট ব্যালেন্সার। ফিঙ্গারপ্রিন্ট, এখানে হচ্ছে মোটরসাইকেলের গিয়ার বক্সে এজেড ভার্সন 3-তে 3টা ফিঙ্গারপ্রিন্ট থাকে। এখানে আমরা অনেক সময় গিয়ার বক্সের যে আমরা 2টা শেপ দেখি, এখন কোন শেপটা আমরা কিভাবে বুঝবো? এখানে 2টা শেপ, একটা শেপ হচ্ছে ইনপুট শেপ আর একটা হচ্ছে আউটপুট শেপ। আমরা ইনপুট শেপ কিভাবে চিনবো? ইনপুট শেপের হচ্ছে জন্মলগ্ন থেকেই ওর সাথে প্রিমিয়াম থাকে, এটা হচ্ছে ইনপুট শেপ। আউটপুট শেপ হচ্ছে তার বিপরীত পাশে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। যাদের FZ-V3 বা বিভিন্ন ইয়ামা যে কোনো গাড়ির প্রবলেম আমাদের এই পেজে ইউটিউব ইয়েতে শেয়ার মানে জিজ্ঞেস করতে পারেন, বা সরাসরি আমাদের ফোন নাম্বার আছে, পেজ আছে হীরা মোটরস। আমাদের চ্যানেলের নাম হচ্ছে হীরা মোটরস মিরপুর, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে হীরা মোটরস। আর আমার মেন আইডি, ফেসবুকের আইডি হচ্ছে বিপ্লব চন্দ্র দাস। তো কারো যদি আপনার কোনো মোটরসাইকেল সম্বন্ধে, ইঞ্জিন সম্বন্ধে বা কোনো প্রবলেম সম্বন্ধে জানার থাকে, এইখানে আমাদের ইয়ে করতে পারেন, শেয়ার করতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন। যদি কারো কোনো প্রবলেম বা কোনো কিছু জানা থাকলে, অনেকে ঢাকার বাইরে থাকে, বিভিন্ন প্রবলেম ফেস করে, সেই প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের প্রবলেমটা সলভ করার জন্য। সবাই ভালো থাকবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা আপনাদের উৎসাহ পেলে আমরা আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহী হব। তো আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা মানুষকে বেটার সার্ভিস দিতে। হীরা মোটরস আপনাদের সাথে 7 ইয়ার্স চলে আসতেছে, সার্ভিস দিয়ে যাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো।